तो आमी कविता रवींद्र नजर विषये विख्यात तीन चार कविता कविता कुकुर दिए किछुटा शोनाब कारण समय कम आरो कविता कविता बोलछि পুরোটা শুনতে গেলে অনেক সময় শুনি পরীক্ষা মাইক দিয়ে দিলে আর কেউ চালতে হবে কিন্তু ঘন্টায় চলতে থাকে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যাতে ডানায় রৌদ্রের গন্ধ বুঝে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পান্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঠিলমেল সব পাখি পড়ে আছে সব নদী ঘুরায় জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন তুমি আমার সত্যি ভালোবাসবে সেদিন আমার মুখ থেকেও পাবে কি আতরের গন্ধ আমি ভালোবাসার জন্য হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম তবু বরুণা কথা রাখি এখনো বরুণার বুকে শুধুই মানুষের গন্ধ এখনো সে দেশে নারী কেউ কথা রাখে না 33 বছর কাটলো কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি রবীন্দ্রনাথ আমায় প্রায় বলতেন দেখ উন্মা তোর জীবনে সেই মতো কৃষ্ণের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হ জীবনে সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি অথচ নিজেরই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত মেঘের উঠতে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে আমার জীবনের অভিজ্ঞতার কথা আমার ছেলে মারা গেছে আমার মন পিত্র পুত্র সুখে ভেঙে পড়েছে ঠিক সেই দিন সেই সময়ে আমার বাগানে হাসনুহালা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনুহালার গন্ধ উপভোগ করেছি আমার গান আমার কবিতা আমার গল্প আমার জীবনের অভিজ্ঞতার মধ্য হতে জন্ম নিয়েছে যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমার একাকিত্বের পরম শূন্যটাকে নেমে আসতে হয় সেই দিন মনে করবেন না আমি সেই নজরুল অনেক দিন আগে মৃত্যুর খিড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন যে একটি অশান্ত তরুণ পূর্ণত্বের দাবি নিয়ে এ ধরায় এসেছিল তারই অপূর্ণতার বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদেরই মাঝে কেটে গেল যদি আর বাসি না বাজে আমি কবি বলে বলছি না আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় খুব ক্ষমা করবেন ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসেনি নেতা হতে আসেনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম আর সেই প্রেম পেলাম না বলে আমি প্রেমহীন নীরব নিরাশ পৃথিবীটাকে চিরদিনের জন্য বিদায় নিলাম এইমাত্র আর কিছু নয় ভেঙে গেল ভয় যখন উত্তত ছিল তোমার আতরি তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিল গড়ি তোমার আঘাত সাথে নেমেলে তুমি যে তোমার আপনার ভূমি ছোট হয়ে গেছ আজ আমার টুটিল সব লাজ যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নাও আমি মৃত্যুর চেয়ে বড় এই শেষ কথা বলে যাব আমি চলে জীবিত স্বপ্নেরা নগ্ন আকাশের বুকে সুখী